হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই নিউ ভিডিও। আমি এখন আছি রাঙাপাড়া স্টেশনে। এখন বাজে রাত প্রায় 1টা, নভেম্বর মাস, আজকে 19 তারিখ। আমি যাব তিনসুকিয়াতে ঘুরতে আমার হাজব্যান্ডের সঙ্গে। আমরা এখন ওয়েট করছি ট্রেনের জন্য, কিন্তু ট্রেন এখনও আসেনি। ট্রেন আসবে 1:30টার মধ্যে, ট্রেন চলে আসবে। এখান থেকে তিনসুকিয়ার দূরত্ব, ট্রেনে সময় লাগবে মোটামুটি 7 থেকে 8 ঘন্টা, মানে গোটা রাতটা আমাদের ট্রেনে থাকতে হবে। তারপরে সকালে 8টা কি 9টার মধ্যে আমরা তিনসুকিয়া স্টেশনে পৌঁছে যাব। ওখান থেকে আমরা গোটা তিনসুকিয়া মানে শহরটা ঘুরে দেখব, ঠিক আছে? এখনও ট্রেন আসেনি, তাই একটা কফি নিলাম। বাইরে খুব ঠান্ডা। আমাদের ট্রেন চলে আসছে, রাত বাজে এখন 2টা 10। ট্রেনে চড়লাম, এবার দেখা যাক কখন, যদি ঠিক টাইমে চলে তাহলে ঠিক টাইমে আশা করি নামবো। ঠিক আছে, গুড নাইট। সকাল 8টা 35-এ আমরা তিনসুকিয়া স্টেশনে চলে এসেছি। এবার আমরা আছি স্টেশনের বাইরে। এবার আমরা এখান থেকে যাব একটা জায়গায়, খুব ক্লোজ একজনের বাড়িতে যাব। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকলেই বুঝতে পারবে। আর এখন ধরবো এখান থেকে অটো, তাই অটোর জন্য ওয়েট করছে। এই হচ্ছে স্টেশন চত্বরটা। গুড আফটারনুন এভরিওয়ান। তো এখন বাজে দুপুর 1টা। আমি স্টেশন থেকে সোজা এখানে চলে এসেছি। এখান বলতে এটা আমার একটা বান্ধবীর বাড়ি, মানে স্কুল ফ্রেন্ড। তো তিনসুকিয়াতেও থাকে, এখানে ওদের কোয়ার্টার আছে। ও আর ওর হাজব্যান্ড থাকে। তো এখানে চলে এলাম ঘুরতে, আর এই হচ্ছে ওদের কোয়ার্টার। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। ঠিক আছে, এই হচ্ছে কোয়ার্টার। এখানে ছিলাম, অনেকক্ষণ ছিলাম, ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া করলাম। আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢোকার রাস্তা, নিচে সিঁড়ি আছে। তো এদিক দিয়ে আমরা চলে এসেছি, মানে ওপরে এলাম। তারপরে এখান থেকে গেছে হচ্ছে সরু একটা রাস্তা। এটা একটা রুম, এক্সট্রা রুম। ওখানে ঠাকুরের জন্য জায়গা করা আছে। এখানে একটা এক্সট্রা বেড, লোকজন আসলে তখন হয়তো লাগে। আর এটা হচ্ছে ওদের বেডরুম। আর এটা হচ্ছে বাইরে একটা স্পেস। এটা হচ্ছে বাথরুম। আর এটা হচ্ছে কিচেন। এই হচ্ছে বান্ধবীর কিচেন। কিচেনটা যথেষ্ট বড়। আমরা যেহেতু এখানে এলাম, তাই সকালে অনেক কষ্ট করে রান্নাবান্না করলো। পুরি, সবজি, পায়েস, মিষ্টি। তো এই হচ্ছে আমরা 4জন, আমি, আমার হাজব্যান্ড, বান্ধবীর হাজব্যান্ড। সবাই একটু হাই করে দাও। হাই। তো আমরা এখন এখান থেকে বেরোয় যাচ্ছি, পরে আবার কথা হচ্ছে। এই হচ্ছে ওদের কোয়ার্টারের সামনে রাস্তাটা, মানে এখন আমরা মেন রাস্তার দিকে যাচ্ছি। ওখান থেকে টাউনে যাব তিনসুকিয়া, তারপর ওখান থেকে বাস, তারপর ওখান থেকে তিলিঙ্গা মন্দিরে যাব। সম্পূর্ণটাই তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। বান্ধবীর কোয়ার্টারের সামনে থেকে একটা অটো নিয়ে নিলাম। এবার আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আমরা এখন আছি তিনসুকিয়ার মেন টাউনে। আপনারা যদি কখনো ট্রেনে করে তিনসুকিয়ায় আসেন আর যদি তিলিঙ্গা মন্দির যেতে চান, তবে আপনাদের স্টেশনের ওখান থেকে কিন্তু অটো ধরতে হবে, আর ধরে কিন্তু বাস স্ট্যান্ড যেতে হবে। 20 টাকা করে নেবে। তারপরে কিন্তু আপনাদের বাসে করে যেতে হবে তিলিঙ্গা মন্দির। 1 ঘন্টা লেগে যাবে, মোটামুটি 1 ঘন্টা লাগবে তিলিঙ্গা মন্দির পৌঁছতে।
আপনারা কিন্তু ট্রেনে করেও টিলিঙ্গা মন্দির যেতে পারেন, তবে যেহেতু আমরা নিজেরা ট্রেনেতে যাইনি তাই ট্রেনের টাইম টেবিলটা আমাদের ঠিক জানা নেই। আমরা এখন বাস স্ট্যান্ডে চলে আসছি, আর এটা হচ্ছে আমাদের বাস। এই বাসে করে আমরা যাব মন্দিরে। মন্দিরের সামনে ওই যে আমাদের বাসটা চলে যাচ্ছে। এই হচ্ছে মন্দির। এখানে অনেক ঘন্টা দেখা যাচ্ছে, রোদ্রের জন্য জানি না কতটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে মন্দিরের আশেপাশের এরিয়া, চা বাগান, আর এটা হচ্ছে মেন রাস্তা। এখানে আশেপাশে অনেক দোকান আছে যেখান থেকে ওই ঘন্টা পাওয়া যায়, আর পূজা যদি কেউ দিতে চায় পূজার সামগ্রী এখানে আছে। মেনলি ঘন্টার জন্য হয়তো বিখ্যাত মন্দিরটা, সব দোকানে দেখি কম বেশি করে অনেক ঘন্টা রাখা আছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের নেক্সট ব্লগে। টিলিঙ্গা মন্দিরের যেটা ব্লগ হবে সেটা এক্সট্রা করে আমি দিচ্ছি। আজকের ব্লগটা আপাতত এখানটা আমি এন্ড করছি। টাটা। টিলিঙ্গা মন্দির থেকে চলে আসছি, এখন আছি তিনসুকিয়াতে। তো এখন প্রচণ্ড খিদা পাচ্ছিল, তাই চলে আসছি একটা ভাতের হোটেলে। সারাদিন কিছু খাওয়া হয়নি, তার জন্য এখন আমরা একটুখানি ভাত খেয়ে নিব। দেখাচ্ছি ভাতের মধ্যে, মানে ভাতের সঙ্গে কী কী আছে। এই আছে ভাত, ভাজা, সবজি, ডাল, আর ওখানে আছে একটা মাছ। এই হচ্ছে খাবার। শুধুমাত্র ভেজ খাবারটার দাম পড়বে 90 টাকা, আর বাকি মাছটা কত, মাছটা হয়তো এক্সট্রা, ওটা আমি জানি না। তো এখন আমি খাওয়া শুরু করি, তারপরে আবার কথা বলছি। এখন চলে এসেছি আবার তিনসুকিয়া যে মানে রেলওয়ে স্টেশন আছে সেখানে চলে এসেছি। পেছনে দেখা যাচ্ছে রেলওয়ে হেরিটেজ পার্ক। এখন এই পার্কটা ঢুকবো, মানে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। আবার এখান থেকে ট্রেনে চড়তে হবে, মাথায় একটা টেনশন থেকেই যায়। তাও যখন এখানে আসছি তো এটা পার্কে ঢুকবো না, এটা তো হয় না, তো নিশ্চয়ই পার্কে ঢুকবো। তার আগে একটুখানি স্টেশনটা একটুখানি ঘুরিয়ে দেখিয়ে নিই। খুব সুন্দর লাগছে এখন, মানে যেহেতু রাত তাই লাইট ফাইট মানে খুব সুন্দর লাগছে, শুধুমাত্র লাইটের জন্য। এই যে পেছনে ব্যাকগ্রাউন্ডটা কি দারুণ লাগছে না। এবার ভেতরে যাব। সকালে যখন দেখালাম তখন একরকম লুক ছিল, বাট এখন লুকটা অন্যরকম লাগছে। কেন লাগছে? শুধুমাত্র লাইটের জন্য। বেশি দেরি করবো না, এবার পার্কের ভিতরে ঢুকবো। কারণ কি, যেটা বললাম, ট্রেন আছে। আসো আসো। আচ্ছা, টিকিট কাটা হয়ে গেছে, তো টিকিটের মূল্য 20 টাকা। এবার আমরা ভেতরের দিকে প্রবেশ করছি। চলো। সীমান্ত রেল জংশন, ছোট পার্ক কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো একটা পার্ক। তিনসুকিয়া স্টেশনের একদম পাশে, মানে ওভারব্রিজ থেকে দেখা যাচ্ছে। তোমরা যদি কখনো আসো তিনসুকিয়া স্টেশনে, তাহলে অবশ্যই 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 পার্কে আসবে। এখানে দেখার মতো অনেক কিছু আছে। এখানে লাইটটা কম তাই দেখাতে পাচ্ছি না। এখানে একটা ট্রেন আছে, ট্রেনটা হয়তো সকালে হয়তো যখন লোক বেশি থাকে তখন হয়তো মানে চালু হয়। এখন যেহেতু লোক নেই তাই হয়তো চলছে না। কি ঠিক বললাম তো?
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা করে টিকিট। এখন হয়তো লোক নাই তাই হয়তো চলবে না, বাট যখন লোক থাকবে তখন ঠিক চলবে। তো আমাদের ব্যাড লাক, চড়তে পারলাম না, কিন্তু একটুখানি বসবো, দু একটা ছবি তুলবো, তারপর এখান থেকে বেরোবো নাকি। তাহলে অল্প বসে ভেবেছিলাম ট্রেন হয়তো চলবে না, কিন্তু লোক হলো তাই ট্রেন চলবে। আর ট্রেনের জন্য এক্সট্রা করে আবার 20 টাকা টিকিট কাটতে হলো। আমার খুব ভালো লাগছে, খুশি লাগছে, কারণ যেহেতু ট্রেনটা চড়তে পারলাম এটাই অনেক বড় ব্যাপার, অনেক এক্সাইটেড। যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব। অনেকটা অন্ধকার, আর হচ্ছে মোটামুটি লোক হয়ে গেছে সামনের দিকে ফ্রন্ট ক্যামেরাটা আমি দেখছি। সামনের দিকে এই যে লোক বসে আছে, আর আমরা একদম পেছনের দিকে। আচ্ছা, পেছনে বসি বা সামনে বসে ট্রেন চলবে। ট্রেন চালু হয়ে গেল। এই যে সেই টয় ট্রেন, যেটাতে মাত্র চড়লাম, বাস এক পাক ঘোরানো হয়ে গেল, বাস শেষ। আচ্ছা, যেটুকুনি হোক, এক পাক হোক দু পাক হোক, চড়লাম, এটাই ভালো লাগলো। মানে এখানে যে রেলের যে আগে যে সমস্ত ইঞ্জিন ছিল এগুলো সব সংরক্ষণ করা আছে। ট্রলি হাট, এই যে ওটি আগে তোমাদের ট্রলি হাটটা এমন ছিল বলে। খুব সুন্দর একটা পরিবেশ, ভাল লাগছে, ভীষণ ভাল লাগছে। এবার ওপরের দিকে একটা ওভারব্রিজ আছে, এই ওপর দিক দিয়ে যাব, কিন্তু অন্ধকার, তাই সব কিছু হয়তো আসবে না ক্লিয়ার। এখান থেকে মেন রাস্তা দেখা যাচ্ছে, মানে স্টেশনের সামনে যে রাস্তাটা, এই সেই রাস্তা। আর ব্রিজটা তো খুব সুন্দর, কিন্তু এখন অন্ধকার হয়ে গেছে জন্য আমি দেখাতে পারছি না। এখান থেকে নিচের ভিউ, এই হচ্ছে মানে ওপর থেকে নিচের ভিউটা। মানে দিনের বেলা আসেনি, একদিকে ভালোই হয়েছে, কারণ দিনের বেলা আসলে হয়তো এই যে এখন যে সন্ধ্যার যে মনোরম পরিবেশ বা লাইট এগুলো থাকতো না, প্রচণ্ড চড়া একটা রোদ থাকতো, তো হয়তো ঘুরেও আমরা শান্তি আসতো না। তো যাই হোক, সন্ধ্যাবেলা আসাতে ভালোই হতো, কারণ সব কিছু ক্লিয়ার। আর হচ্ছে ওই তো
লাইটগুলোর জন্য বেশি ভালো লাগছে, আকর্ষিত লাগছে। এখানটা ঝর্ণা ছিল নাকি? এই ছিল তিনসুকিয়ার পাশে যে পার্ক, হেরিটেজ পার্ক, রেলওয়ে হেরিটেজ পার্কের সম্পূর্ণ মানে আমি যেটুকুনো পারলাম দেখালাম। এবার আমরা বেরিয়ে যাচ্ছি কারণ আমাদের ট্রেন চলে আসছে। যাওয়ার আগে একবার শেষ ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি পুরোটা। এই হচ্ছে বাইরের গেট, বেরিয়ে চলে আসলাম রেলওয়ে হেরিটেজ পার্ক। তোমরা যদি তিনসুকিয়া স্টেশনে আসো আমি বলবো অবশ্যই একবার হলেও ঘুরে যেও, ভালো লাগবে। চলো আজকের মতো এখনের ভিডিওটা এখানেই বন্ধ করছি, তারপর একটা বাকিটা পরে দেখাচ্ছি। সকালে ভিডিও করার চেষ্টা করছিলাম কিন্তু ভালো করে করতে পারিনি, তো এখন দেখাচ্ছি। এই হচ্ছে তিনসুকিয়া রেলওয়ে স্টেশন, খুব সুন্দর বাইরের থেকে, ভেতরটাও খুব সুন্দর। চলো আসো। ট্রেনের সময় হয়ে যাচ্ছে, এবার আমাদের তাড়াতাড়ি করে যেতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এটা হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার 1। আজকের মতো ঘোরা আমাদের মোটামুটি কমপ্লিট। এখন যেহেতু দিন ছোট তাই আর এর চেয়ে বেশি ঘুরতে পারলাম না। এখন আমরা নিউ তিনসুকিয়া থেকে যাব ডিব্রুগড়, এখান থেকে 1 ঘন্টার রাস্তা। তারপর ডিব্রুগড় থেকে আমাদের কামরূপ এক্সপ্রেস করে আমরা যাব রাঙাপাড়া। সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম, আর দিনটা যেহেতু ছোট, মানে এত ছোট সময়ের মধ্যে এত কিছু কভার করা সম্ভব না। ইচ্ছে ছিল ডিব্রুগড় টাউনটাও ঘুরবো, কিন্তু সেটা সম্ভব না। তারপরেও চেষ্টা করব যতটুকু দেখা যায়, কারণ এখন যে আমরা ট্রেনটা করে যাব তারপরে আমাদের অনেকখানি সময় থাকবে, আমরা ওয়েট করব, তো ওইটুকু সময় চেষ্টা করবো টাউনটা ঘুরে দেখার। এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, 10-15 মিনিট পরে ছেড়ে দিবে। ঠিক আছে, এবার ট্রেনে চড়ছি, বাকিটা আবার পরে দেখাচ্ছি। আমি এখন ডিব্রুগড় স্টেশনের বাইরে আছি, আর ওখান থেকে নিউ তিনসুকিয়ার থেকে আমাদের এখানে আসতে সময় লাগছে মোটামুটি 45 মিনিট। এই হচ্ছে বাইরেটা, ডিব্রুগড় স্টেশনের বাইরেটা ভীষণ সুন্দর। আর এখানকার যে মানে ভেতরের টয়লেট খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আমি টয়লেটে গেছিলাম, খুব পরিষ্কার। বাকি সব স্টেশনের থেকে আমার মনে হলো যে এই স্টেশনটা অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন।
এখন যেহেতু ট্রেনের টাইম মানে ট্রেন দেরি আছে, তাই একটু বাইরে যাব, একটু বাইরে ঘুরবো, তারপরে আবার আসবো। আমি এখন আছি ডিব্রুগড় স্টেশনে, মানে বাইরের থেকে ঘুরে চলে এসেছি। আর বাইরেটা অতটা মানে মেন যে মার্কেট ডিব্রুগড়ে সেটা আগেই বন্ধ হয়ে গেছে, তাই ওখানে যাওয়া হয়নি। বাইরের থেকে কিছু খাওয়া দাওয়া করে মোটামুটি এখন 10:30 বাজে, 12টার দিকে ট্রেন ছাড়বে। তো এই হচ্ছে ট্রেন। এখন আমি ট্রেনে উঠে যাব, কারণ দরজা সব খুলে দিয়েছে, একটুখানি গিয়ে রেস্ট নিব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে, কমেন্ট করবে। সবাই ভালো থাকবে। গুড নাইট।